এভরিওয়ান, আজ আমি নিয়ে চলে এসেছি ক্লাস 3 এর লেসন 4 নো ইয়োর বার্ডস অর্থাৎ পাখিদের চেনো। অন ইয়োর মার্ক থেকে দেখো লেটস টক, এখানে চিনতে বলছে আস্ক ইয়োর পার্টনার, মানে তুমি তোমার যে কোনো বন্ধুকে জিজ্ঞাসা করতে পারো হু ক্যান ফ্লাই ইন দ্য স্কাই। এখানে বার্ডস লিখলে হয়ে যাবে। হু হ্যাজ ফিদার্স, ফিদার্স মানে হচ্ছে পালক, অর্থাৎ কাদের পালক আছে? অবশ্যই পাখিদের পালক আছে। এবার চলো তারপরে কি বলেছে দেখে নিই। তারপরে বলেছে হু হ্যাজ আ বিক, বিক মানে হচ্ছে চঞ্চু, ঠিক আছে, বা ঠোঁট। এই যে শক্ত ঠোঁট একমাত্র পাখিদেরই থাকে, এটা বলা যায় না, আরও অনেকের আছে, কিন্তু যেহেতু আজকে আমাদের বার্ডস অর্থাৎ পাখিদের চেনার আজকে গল্প, সেই জন্য এখানে লিখতে হবে যে পাখি, একটা পাখির থাকে হু হ্যাজ আ বিক, অর্থাৎ এখানেও লিখতে হবে বার্ডস। দ্য পিকক অ্যান্ড দ্য ক্রেন, অর্থাৎ একটা ময়ূর এবং একটা বক পাখির গল্প আজকে আমরা পড়তে চলেছি। চলো আমরা পড়াটা শুরু করি। বলছে ওয়ান্স আপন আ টাইম, একদা এক সময়, এ পিকক একটা ময়ূর লিভড মানে বসবাস করত, ইন আ ফরেস্ট একটা জঙ্গলে, বিসাইড আ লেক অর্থাৎ একটা হ্রদ বা ঝিলের পাশে। দ্য ওয়ার্ড হি ওয়াজ ভেরি প্রাউড অফ হিজ বিউটি, সে তার সৌন্দর্যের জন্য ভীষণ গর্ব অনুভব করত। একটা ময়ূর পাখা যখন ডানা মেলে চলে তখন খুব সুন্দর তাকে দেখতে লাগে না, সেইটার জন্য সে খুব গর্ব অনুভব করত। এভরিডে প্রত্যেক দিন, হি ইউজ টু গো টু দ্য লেক, সে কী করতো? প্রত্যেক দিন সে সেই ঝিলের দিকে যেত। দেয়ার হি লুকড অ্যাট, সেখানে সে দেখতো, অ্যাট হিজ ওন রিফ্লেকশন অর্থাৎ তার নিজের যে ছায়া, বা চকচকে পানিতে যেমন নিজের ছায়া নিজে দেখা যায়, সেও তার ঠিক নিজের ছায়াটা বা প্রতিবিম্বটা দেখতো ইন দ্য ওয়াটার, জলে। ওহ হোয়াট আ বিউটিফুল বার্ড আই অ্যাম, সে তখন নিজেকে বলতো যে কি সুন্দর দেখতে আমাকে, বা কি সুন্দর পাখি হিসেবে আমি কি সুন্দর। মাই ফিদার্স অ্যান্ড উইংস আর সো বিউটিফুল, অর্থাৎ আমার পালক এবং ডানা কি সুন্দর। হি ইউজ টু সে টু হিমসেলফ, সে নিজেকে বলতো এগুলো। ওয়ান ডে একদিন, আ ক্রেন কেম টু লিভ বাই দ্য লেক, একদিন একটা বক পাখি, কেম মানে এসেছিল, টু লিভ বাই দ্য লেক অর্থাৎ লেকের পাশে বসবাস করার জন্য এসেছিল। দ্য পিকক মানে ময়ূর, স দ্য ক্রেন, সেই বক পাখিকে দেখলো ময়ূরটা। হি মারমার্ড, সে আস্তে নিচু স্বরে বলল, আ নিউ ভিজিটর ইজ হেয়ার টু স্টে, একটা নতুন অতিথি এখানে থাকতে এসেছে, স্টে মানে থাকা। আই মাস্ট গো অ্যান্ড ইন্ট্রোডিউস মাইসেলফ, আমার অবশ্যই যাওয়া উচিত এবং ইন্ট্রোডিউস অর্থাৎ পরিচিত হওয়া উচিত, মাইসেলফ আমার তার সঙ্গে, আমার পরিচিত হওয়া উচিত, টু হিম অর্থাৎ তার সঙ্গে। সো দ্য পিকক ওয়াক টু দ্য লেক, তখন সেই ময়ূরটা কী করলো? সেই লেকের দিকে চলে গিয়েছিল। দ্য ক্রেন ওয়াজ বিজি দেয়ার, সেই বক পাখিটি কী করছিল? খুব ব্যস্ত ছিল। হি ওয়াজ ক্যাচিং ফিশ ফর লাঞ্চ, তার লাঞ্চ অর্থাৎ তার দিনের বেলার খাবারের জন্য সে মাছ ধরছিল। দ্য প্রাউড পিকক স্প্রেড আউট অর্থাৎ ছড়িয়ে দিয়েছিল, ময়ূরটি অর্থাৎ গর্বিত ময়ূরটি ছড়িয়ে দিয়েছিল, স্প্রেড আউট মানে ছড়িয়ে দেওয়া। হিজ কালারফুল ফিদার্স অর্থাৎ তার পালকগুলোকে, ফর ডিসপ্লে অর্থাৎ দেখানোর জন্য, কাকে দেখানোর জন্য? না সেই ক্রেন অর্থাৎ সেই বক পাখিকে দেখানোর জন্য তার সমস্ত পালকগুলোকে একদম ছড়িয়ে দিয়েছিল। দেন হি সেইড, তখন সে বলেছিল, টু দ্য ক্রেন সেই বক পাখিকে, হ্যালো মিস্টার ক্রেন অর্থাৎ সম্ভাষণ করে বলল যে মিস্টার বক পাখি, ওয়েলকাম টু দ্য ফরেস্ট, মানে সাদরে অভ্যর্থনা করছে, সেই জঙ্গলে সে নতুন যেহেতু এসেছে সেজন্য অতিথি হিসেবে তাকে সাদরে অভ্যর্থনা জানালো। আই অ্যাম ইয়োর নেইবার, আমি হচ্ছি তোমার প্রতিবেশী, নেইবার মানে হচ্ছে প্রতিবেশী। থ্যাংক ইউ সো মাচ মিস্টার পিকক, দ্য ক্রেন সেড অর্থাৎ বক পাখি তখন উত্তর দিল বা বলল যে থ্যাংক ইউ সো মাচ, তোমাকে অনেক ধন্যবাদ ময়ূর। দ্য পিকক দেন মকড অ্যাট দ্য ক্রেন, তখন সেই ময়ূরটি কী করেছিল? মকড মানে হচ্ছে উপহাস করা, ক্রেনের দিকে একটুখানি উপহাস করে বলেছিল, হোয়াই ডু ইউ হ্যাভ সাচ কালারলেস ফিদার্স, ইউ লুক সো অর্ডিনারি, কেন তোমার এই পালকগুলোয় কোনো কালার নেই কেন, বা কোনো রং নেই কেন, বা কালার ছাড়া কেন? ইউ লুক সো অর্ডিনারি, তোমাকে খুব সাধারণ দেখাচ্ছে। এগুলো কিন্তু উপহাস করে বলেছিল, নিজের প্রতি গর্ব ছিল তো ওই জন্য একটু উপহাস করে বক পাখিকে কষ্ট দিয়ে কথাগুলো বলেছিল। দ্য ক্রেন রিপ্লাই, তখন সেই বক পাখিটি রিপ্লাই করেছিল বা উত্তর দিয়েছিল, ইয়েস আই ডোন্ট হ্যাভ বিউটিফুল ফিদার্স অ্যান্ড উইংস লাইক ইয়োর্স, অর্থাৎ আমার ডোন্ট হ্যাভ আমার নেই, বিউটিফুল ফিদার্স অর্থাৎ ভীষণ সুন্দর পালক,
অ্যান্ড উইংস এবং ডানা লাইক ইয়োর্স, তোমার মতো ডানাও নেই পালকও নেই। বাট আই ক্যান ফ্লাই অ্যাক্রস দ্য লেক উইথ দ্য হেল্প অফ মাই উইংস, কিন্তু আমি উঠতে পারি, এই পুরো লেকটা বা পুরো ঝিলটা একদম আমি উড়ে আসতে পারি উইথ দ্য হেল্প অফ মাই উইংস, এবং আমার ডানার সাহায্যে আমি এই পুরো ঝিলটা উঠতে পারবো। ক্যান ইউর ফেদার্স হেল্প ইউ টু ফ্লাই, তোমার এই যে পালকগুলো আছে এগুলো কি তোমাকে উঠতে সাহায্য করবে? দেয়ার ওয়াজ নো রিপ্লাই ফ্রম দ্য পিকক, ময়ূরের কাছ থেকে তখন কোনো উত্তর পাওয়া গেল না। হি ফেল্ট অ্যাশেমড, সে তখন নিজেকে লজ্জিত বোধ করলো। অ্যান্ড ওয়েন্ট অ্যাওয়ে, এবং সেখান থেকে চলে গেল। আজকের মোরাল অফ দ্য স্টোরি কী হয়েছে তাহলে? মোরাল অফ দ্য স্টোরি এটাই দাঁড়াচ্ছে যে কখনো গর্ব করতে নেই এবং অন্যকে উপহাস করতে নেই। ঠিক আছে, এটা তোমাদের নিশ্চয়ই মনে থাকবে পর আজকের এই গল্পটা পড়ার পর। চলো এবার আমাদের অ্যাক্টিভিটিগুলো করে ফেলি। অ্যাক্টিভিটিতে 1-এ বলেছে ট্রু অ্যান্ড ফলস লিখতে। দ্য ক্রেন ওয়াজ ক্যাচিং ফ্রগস ফর লাঞ্চ, এটা করে দেওয়া আছে ফলস। দ্য পিকক লিভড বাই দ্য সাইড অফ দ্য রিভার, এটা ফলস, সাইড অফ দ্য রিভার নয়, এটা এখানে হবে লেক, রিভারের জায়গায় হবে লেক। দ্য ফিদার্স অফ দ্য ক্রেন ওয়ার কালারলেস, ট্রু, কোনো কালার ছিল না বক পাখির সেই পালকে। দ্য পিকক ওয়াজ সরি ফর হিজ বিউটি, পিকক অর্থাৎ সেই ময়ূরটি তার বিউটির জন্য দুঃখিত ছিল বা সৌন্দর্যের জন্য দুঃখিত ছিল, এটা ফলস, কারণ সে গর্বিত ছিল, প্রাইড ফিল করত। দ্য ট্রেন কাম টু লিভ বাই দ্য লেক, এখানে বক পাখিটি এসেছিল কাম টু লিভ বাই দ্য লেক, সেই লেকে বসবাস করার জন্য বা পাশে বসবাস করার জন্য, এটা ট্রু। দ্য পিকক ফেল্ট অ্যাশেমড অ্যাট লাস্ট, ময়ূরটি শেষমেশ কী হয়েছিল? লজ্জিত বোধ করেছিল, এটাও ট্রু। এবার অ্যাক্টিভিটি 2-তে চলে যাই। দেখো এখানে কি বলছে, দ্য পিকক ফেল্ট ভেরি প্রাউড অফ হিজ বিউটি, এখানে যে সমস্ত এগুলো দেওয়া রয়েছে এগুলো আমি পরপর করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। দ্য পিকক লিভড ইন দ্য ফরেস্ট, দ্য ক্রেন taught him a good lesson, the peacock mocked at the crane, the peacock went away ashamed, the peacock met a crane in the lake by chance। এগুলো প্রত্যেকটাই আমাদের টেক্সটে আছে, শুধু লাস্টেরটা হচ্ছে দ্য পিকক মিট আ ক্রেন উইথ দ্য ইন দ্য লেক বাই চান্স, অর্থাৎ ময়ূরটি এক সময় হঠাৎ করেই সেই বক পাখির সঙ্গে দেখা হয়েছিল সেই ঝিলের ধারে। এই কথাটা সে সবগুলোই তোমরা টেক্সটে পেয়েছো। এবার এখান থেকে দেখো অ্যাক্টিভিটি 2 থেকে বলেছে যে অ্যাক্টিভিটি 3-তে বলছে এগুলোকে রিঅ্যারেঞ্জ করে লিখতে, অর্থাৎ কোনটা আগে আসবে কোনটা পরে আসবে। এগুলো টেক্সট কিন্তু পড়েছি, টেক্সট থেকেই আমরা বুঝতে পেরেছি কোনটা আগে আসবে কোনটা পরে আসবে, তবুও আমি করে রেখে দিয়েছি, তোমরা দেখে কিন্তু বুঝতে পারছো। প্রথমত পিকক, ময়ূরটি একা বসবাস করতো সেই জঙ্গলে, তারপর সেখানে সে ভীষণ গর্ব অনুভব করতো তার সৌন্দর্যের জন্য। তৃতীয়ত সেই ময়ূরটি একটা লেকের ধারে একটা মানে বক পাখির সঙ্গে দেখা করেছিল। চতুর্থ হচ্ছে তাই সেই ময়ূরটি উপহাস করেছিল সেই বক পাখিকে। পঞ্চমত সেই যে বক পাখি ছিল সে একটা শিক্ষা দিয়েছিল, একটা ভালো শিক্ষা দিয়েছিল সেই ময়ূরটিকে। দ্য পিকক ওয়েন্ট অ্যাওয়ে অ্যাশেমড, এটাও করে দেওয়া আছে এবং প্রথমটা করে দেওয়া আছে, মাঝখানের এই 4টে আমাদের করতে হবে, আমরা করে নিয়েছি। চলো অ্যাক্টিভিটি 4-এ কী আছে? অ্যাক্টিভিটি 4-এ বলেছে ইডি যুক্ত ওয়ার্ডগুলোকে এখানে লিখতে এবং ইডি ছাড়া যে সমস্ত টেক্সটে মানে আমাদের যে ফর্মগুলো আছে সেগুলোকে এখানে লিখতে, অর্থাৎ যে সমস্ত ভার্বের ফর্মগুলো আছে সেগুলো লিখতে। আমাদের এখানে দেখতে পাবো টেক্সটে যে ইডি এখানে অনেকগুলোই আন্ডারলাইন করা আছে, এখান থেকে ওইগুলো লিখেছি আমি নিজেও, তোমরা এখানে দেখতে পাচ্ছ অলরেডি আন্ডারলাইন করা আছে। চলো আমরা সেগুলো লিখে ফেলি। আমি লিখেছি এখানে লুকড একটা করা আছে, আমি লিভড, ইউজড, ওয়ার্কড, মারমার্ড, মকড, এই পরপর 5টা লিখেছি। আরও অনেকগুলো আছে, তোমরা লিখতে পারো অন্যগুলোও। ওয়ার্ডস এন্ডিং উইদাউট ইডি, অর্থাৎ ইডি ছাড়া যে সমস্ত আছে শব্দগুলো সেইগুলো দেখো এখানে একটা করা আছে কেম, আমি লিখেছি স, সেড, ফেল্ড, ওয়েন্ট, ডট, তোমরা আরও পাবে সেগুলো লিখতে পারো, অসুবিধা নেই। এখানে লেখা আছে রাইট 6 ওয়ার্ডস অফ ইউর ওন, অর্থাৎ 6টা ওয়ার্ড তোমাকে নিজের থেকে লিখতে বলেছে। দেখো তার মধ্যে একটা লেখা আছে, আমি তারপর লিখেছি ইউজড, পাস্ট, রিমেম্বার্ড, রিপ্লাইড, ক্যারিড। তারপরে দেখো লেটস লার্ন, এখানে হচ্ছে ওয়েভার বার্ড মানে হচ্ছে বাবুই পাখির কথা বলেছে, নিজে কি করে নিজের বাসা নিজে বুনতে পারে। তারপর রয়েছে অ্যান আউল ক্যান সি অ্যাট নাইট, অর্থাৎ একটা পেঁচা রাত্রে দেখতে পায়।
ভালচার ক্যান ফ্লাই ভেরি হাই ইন দ্য স্কাই। ভালচার মানে হচ্ছে শকুন পাখি, অনেক উঁচুতে আকাশে উঠতে পারে। কুকু ক্যান সিং সুইট নোটস, অর্থাৎ একটা কুকু মানে হচ্ছে কোকিল, খুবই সুন্দর গান গাইতে পারে। সরি, একটুখানি মনে পড়ছিল না। এ পিকক ক্যান ড্যান্স ইন দ্য রেইন, অর্থাৎ বৃষ্টির সময় একটা ময়ূর খুব সুন্দর নাচতে পারে। এ হেন ক্যান লে এগস, একটা মুরগি খুব মানে ডিম পাড়তে পারে। এটা সহজ একটা জিনিস, তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছো। এবার অ্যাক্টিভিটি 5-এ চলে যাই। এখানে আই, উই, সাবিনা, সাবিনাস ফ্রেন্ড, মাঝখানে একটাই ওয়ার্ড দেওয়া রয়েছে ক্যান, আর এখানে এতগুলো ওয়ার্ড দেওয়া রয়েছে। এবার আই ক্যান দিয়ে এতগুলো ওয়ার্ড পরপর লিখে দিয়ে একটা তোমরা সেন্টেন্স পরপর 4টে সেন্টেন্স তৈরি করতে পারবে আই দিয়ে। উই দিয়েও উই ক্যান দিয়ে আবার এই সবগুলো মিলিয়ে পরপর আবার 4টে সেন্টেন্স। সাবিনা ক্যান দিয়ে পরপর 4টে সেন্টেন্স। সাবিনাস ফ্রেন্ড ক্যান দিয়ে পরপর 4টে সেন্টেন্স। এগুলো সবই হবে, ঠিক আছে। এবার আমি কয়েকটা শব্দ লিখেছি, তোমরা এগুলো দেখতে পাচ্ছ। উই ক্যান ডান্স ওয়েল, উই ক্যান সিং আ সং, সাবিনা ক্যান সিং আ সং, সাবিনা ক্যান ডান্স ওয়েল, ঠিক এইভাবে প্রত্যেকটাই করে যাবে। চলো এবার তারপরে দেখি। এখানে বলেছে কার কেমন আওয়াজ, সেইগুলো লিখেছে। আউলস, পেঁচা কীরকম আওয়াজ করে? হুড। ক্রোজ অর্থাৎ তোমার কাক কেমন আওয়াজ করে? কাউ। ডাকস অর্থাৎ হাঁস কেমন করে? কোয়াক। প্যারটস অর্থাৎ টিয়া পাখি কেমন আওয়াজ করে? টক, কথা বলে তারা। স্প্যারো, চিপ। কক্স অর্থাৎ মোরগ, ক্রো। পিজিয়ন অর্থাৎ তোমার পায়রা কেমন করে আওয়াজ করে? কু কু করে আওয়াজ করে। আই এম অ্যান ইগল, আই ইট স্নেক, হেয়ার, স্কোয়ারেল অ্যান্ড ফিশ, অর্থাৎ আমি একটা ঈগল পাখি, আমি কি খাই না, একটা সাপ খাই, স্কুইরেল মানে হচ্ছে কাঠবিড়ালি খাই, মাছ খাই, আর হেয়ার মানে হচ্ছে আর একটা জন্তু, সেটাকেও খাই। আই এম আ বুলবুল, আমি একটা বুলবুল পাখি। আই এট বেরিজ অ্যান্ড ইনসেক্টস, অর্থাৎ আমি বেরি ফল খাই এবং কীটপতঙ্গ খাই। আই এম আ ইগ্রেট, অর্থাৎ আমি একটা বক পাখি। আই এট ফিশ, আমি মাছ খাই। আই অ্যাম আ ডাক, আমি একটা হাঁস। আই ইট টিনি ওয়াটার প্ল্যান্টস অ্যান্ড অ্যানিমালস, আমি কী খাই না জলজ প্রাণী এবং জন্তুগুলোকে খাই বা প্রাণীগুলোকে খাই। আই অ্যাম আ হর্নবিল, আমি হচ্ছে একজন হর্নবিল মানে হচ্ছে যে কাঠঠোকরা যে পাখি বলে সেই পাখিটা। আই ইট লিজার্ড, অর্থাৎ আমি কি খাই না লিজার্ড নামের একটা জন্তু আছে সেটাকে খাই। ফ্রুটস, ফল খাই। অ্যান্ড স্মল ইনসেক্টস, এবং ছোটো ছোটো কীটপতঙ্গ খাই। আই অ্যাম ময়না, আমি হচ্ছে ময়না পাখি। আই ইট ফ্রুটস, গ্রেইনস অ্যান্ড গ্রাস হপার্স, অর্থাৎ আমি ফল খাই, তারপরে বীজ খাই এবং গ্রাস হপার্স অর্থাৎ ফড়িং খাই। তারপরে দেখো অ্যাক্টিভিটি 7-এ আর ডাক ইটস টিনি ওয়াটার অ্যানিমালস, এই একটুখানি আগে যেগুলো পড়লাম সেখান থেকেই কিন্তু এখানে টিক দিচ্ছি। অ্যান্ড ইগ্রেট ইটস ফিশ, অ্যান্ড হর্নবিল ইটস লিজার্ডস, অ্যান্ড ইগল ইটস হেয়ার্স, ময়না ইটস গ্রাস হপার, অ্যান্ড বুলবুল ইটস ইনসেক্টস। তারপরে দেখো এগুলোর নাম লিখতে বলেছে হেল্প বক্স থেকে নিয়ে, আমি লিখে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। প্রথমটা প্যারট, তারপর স্প্যারো, তারপর ক্রো, তারপর আউল, তারপর পিকক। তারপর দেখো এখানে বক্স থেকে নিয়ে লিখতে বলেছে কোনটা কোথায় হবে। উইং আর ফিদার্স লেখা আছে, আমরা এতক্ষণ গল্পে পড়েছি। এটা হচ্ছে হেড, এটা হবে বিক অর্থাৎ চঞ্চু বা ঠোঁট, এটা হচ্ছে আইজ, এটা হচ্ছে থ্রোট মানে হচ্ছে বুক, এটা হচ্ছে ক্রো মানে হচ্ছে পায়ের যে নখ, এটা হচ্ছে লেগ মানে পা। এবার চলো এখানে লেখা রয়েছে একটা বার্ডস বলে একটা শব্দ লেখা আছে এবং পরপর 6টা এই 5টা ওয়ার্ড লেখা আছে, এগুলোর সঙ্গে মেলাতে বলেছে। অ্যাক্টিভিটি 10-এ আমি মিলিয়ে দিয়েছি এবং এইগুলোকেই পরবর্তীতে আমাদের ফুল লিখতে বলেছে। বলছে বার্ডস বিল্ডস নেস্ট, অর্থাৎ পাখিরা কি করে তাদের বাসা বানায়। বার্ডস সিং সুইট নোটস, পাখিরা সুন্দর কি করতে পারে, গান গাইতে পারে। বার্ডস লে এগস, অর্থাৎ পাখিরা ডিম পাড়তে পারে। বার্ডস ইট হার্মফুল ওয়ার্ম অ্যান্ড সেভ কর্ন, তারা কি করে, তারা হার্মফুল যে সমস্ত যে জীবজন্তু আছে সেগুলোকে খায় এবং আমাদের কর্ন মানে হচ্ছে আমাদের বীজগুলোকে বাঁচায়। বার্ডস ক্যারি সিডস ফর আ ট্রি ফ্রম ওয়ান প্ল্যান্ট টু অ্যানাদার, এবং পাখিরা কি করে, বহন করে সিডস মানে হচ্ছে বীজগুলোকে একটা গাছ থেকে আর একটা জায়গা পর্যন্ত, ঠিক আছে। এবার একটা দেখো ছোট্ট একটা রাইম আছে, এটা রাইম টাইম, তো চলো এটা একটুখানি পড়ে নিই। দ্য বার্ড ইন দ্য কেজ,
বার্ড ইন দ্য কেজ অর্থাৎ একটা পাখি একটা কেজ অর্থাৎ একটা খাঁচার মধ্যে বন্দি আছে, সেটাই হচ্ছে আজকের কবিতা। বার্ড ইন দ্য কেজ, বার্ড ইন দ্য কেজ, উইল ইউ ফ্লাই অ্যাওয়ে on a warm sunny day, bird in the cage, bird in the cage, I will break your bars and we will fly to the stars. এখানে হচ্ছে বার্ড ইন দ্য কেজ মানে হচ্ছে পাখি তোমার খাঁচার মধ্যে তুমি বন্দি, পাখি খাঁচার মধ্যে তুমি কি উড়ে যেতে চাও একটা সুন্দর উষ্ণ গরম সোনালি দিনে, বা সানি ডে বলতে এখানে সূর্য যেদিন উঠে থাকে সেই দিনের কথা বলা হয়েছে। তুমি কি উড়ে যেতে চাও? তারপরে বলছে আমি তোমার এই খাঁচাটাকে ভেঙে দেবো বা দরজাটাকে ভেঙে দেবো, আমরা একসঙ্গে উড়ে যাব সেই তারাদের দেশে। চলো আজ এই পর্যন্তই, বাই।